আজকে কুকিং করা হইল কি আমরা কোয়েল পাখি রে মাঝখানে দিয়ে কাটিয়া একটারে 4 পিস করছি, দেন ভিনেগার আর সল্ট প্লাস অলই দিয়ে মাখাইয়া থইছি। বিকজ অফ ফ্রিজ করা থাকে তো একটা গন্ধ থাকে, তো একটা স্মেলটা যাইবা গিল লাগে। হাফ এন আওয়ার আমরা ভিজিয়ে রাখলাম। আফটার দ্যাট ফ্রাই করে হইব হলুদ মরিচ বাখর পরিমাণ লবণ দিয়া, ওটা আবার বাখর মাংস দিন না হলুদ দেবইব দিয়া তোরা ফ্রাই করে হইব। ফ্রাই কইরা দেন বুনা বুনা কইরা কুক করে হইব। নেক্সট কিতা দিরা হলুদ করে দিন, হলুদ ক্লিয়ার হবে সরিষার অয়েল, মরিচ তোরা দেবো এরো বিকজ আমরা স্পাইসি ভালো পাই। লবণ দিলাইছেন নো লবণ দেবো এরো সপ্তাহ দিয়ে আমরা বাকিয়াত রাখবো, দেন কালকে গনে কুক। ওকে জিরাবিট মশলা দিয়ে মাখাই দেওয়া হয়ে গেছে, এগুলা ফ্রিজত রাখবো, কালকে কুক করবো। 24 আওয়ার মশলা দিয়ে মাখাইয়া তো হয়েছিল, এখন ফ্রাই করা হইব। অলরেডি প্যানের মাঝে অয়েল দেওয়া হয়ে গেছে, একটু পালা করে ফ্রাই করা হইব। গাইস ফ্রাই প্যানের মাঝে দেওয়া হয়েছে, দেখবো আপনারা প্যানের মাঝে ফ্রাই হইল। একবার দেওয়া হয়েছে, আরো একবার দিলেই অবশ্য শেষ হয়ে যাইব। দেন ওই লগে বোনা বোনা করে রান্ধিলে পুরো আলু দিতাম নি না, অন্যে খালি একটা দিয়ে রান্ধা হয়ে যাইত। ওকে কোয়েল পাখি ফ্রাই করে হয়ে গেছে, এখন টাইম টু কুক। পেঁয়াজ দিলাইছে, পেঁয়াজ দেবলা ওই লগে পেঁয়াজ একটু ব্রাউন কালার করে হইল, দেন ওই লগে মশলা পয়লা ওই লগে পাখি দমু, দেন আস্তে আস্তে মশলা দিই যত মশলা যায়। পেঁয়াজ ব্রাউন কালার হওয়ার বাদে আমরা আর ওই লগে পাখির গোস্ত দিলাইছি, এখন একটা করবো, দেন ওই লগে আমরা আস্তে আস্তে অন্য মশলা দিব। জাতের মশলা পানি দিয়ে আমরা মাখাইছি, তো এখন এই লগে মশলা ছাড়িলে আর চিকেন দেওয়া কত সময় করে জাল দেওয়া হয়েছে, তো এখন পাখি মশলা ছাড়বো। এখন হইলে মশলা দিয়া একটু লাড়া ছাড়া দেবো ওইরো। এনকে তাস দিরা গার্লিক আদা আর গার্লিক আর আদা দিয়া লাল লাল ওইরো। তার বাদে কি তা করবা এতে বাদে পানি দিবা, এখন না আরো 5 মিনিট জাল দেওয়ার বাদে পানি দিবা, দেন বাদে জাল হয়ে গেলে লামাই দিতে একটু জল দেওয়া হয়েছে, জল দেওয়া মিক্স করে হইল। পরিমাণ মতো জল দেবো হয়ে গেছে, একটু বুনা বুনা আমরা টানাইয়া করবো, জাল হইতে থাকুক। ওকে ফাইনাল লুক হইল কি তরকারি
এখনো তো খাইছি না, খাইতে হলে দিয়ে খাইমু। পাখির তরকারিতে একটা বানানো হইল, তখন চাটনি দরকার, জামুকার চাটনি বানানো হয়েছে, খাইমু এখন। Say what you got it for. Ramadan. Okay. We got this. It has a thing. Turn on the light. Show it. Imagine on. Huh? You gotta put it on there. Then. Yeah. Uh-oh. What's it? I got for this Ramadan time. Or Ramadan coming, right? What? Happy Ramadan. Ramadan Kareem. Okay. Okay, that's one. সামনে তো রমাদান আইরো, আমার মেয়ে আর ওয়াইফ তারা বাড়িয়ে গেছলা, তে রমাদানোর লাগি তারা রমাদানোর লাইট লইয়া আইসেন, আর আমার লাগি পাঞ্জাবি একটা লইয়া আইসেন, আর রমাদানোর ব্যানার আর ফিলো আনছেন। তো ওটা তারা সপ্তাহে একটা একটা করে আমারে দেখাইরা, আমি ঘরে আসলাম, আমি তারা লাগে গেছি রমাদান কারীম আনছেন সবাইটা, তোমার দেখাইরা ভালো লাগে। রমাদান কারীম। Matching pillows. Is that all the lights we got? Pokemon card you bought? What you doing? You saving? I'm just sorting them in. Okay. Now where cards to go. Got you. Shangare. What you got? Pokemon card. Pokemon card. Pokemon card. Ishane save korra. He's gonna be a millionaire one day. Oh, one day you're gonna sell those. How much you gonna be sell? Lot of money? If you got some money, can you give me some money too? Probably. Probably? What's that probably? Yeah.